তো হ্যাঁ ফ্রেন্ডস, আমি বিভূতি মার্ডি বিএম ব্লগসে আপনাদের স্বাগতম। তো আজকের যে দৃশ্যটি বা যে সিনারি বা যে ভিউজটা আপনারা দেখতে চলেছেন, সেটার জন্য আপনারা আশা করি আপনাদের ভালো লাগবে। আর যে ভিডিওটা তৈরি করেছি কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি দক্ষিণ দিনাজপুরের তপন থানা এলাকায়। ধীরুবাজি হয়ে একটু ভেতরে ঢুকতে হয়, যার নাম বাদশঙ্কর। তো এখানে আসলে যে কাউকেই বলবেন যে আমরা বাদশঙ্করে যাব, তো সেখান থেকেই আপনারা খাড়ির ধারে যদি আসতে চান তাহলে মানুষ আপনাদেরকে রাস্তা দেখিয়ে দিবে। তো এইভাবে আপনারা চলে আসবেন। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আজকে চলে এসেছি আমাদের এটা বাদশঙ্কর বলে। তো এটা আমাদের দেশের বাড়ি। তো এখানে এসে আপনাদের কিছু সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য আপনাদেরকে একটু দেখাবো। এই যে আমার পেছনেই দেখতে পাচ্ছেন, এটা একটা বহু প্রাচীন একটা বট গাছ। তো এই বট গাছে কিছুক্ষণ আগেই দেখলেন কিছু বাচ্চা ছেলেরা তারা পাখি বা বিভিন্ন কিছু জীবজন্তু শিকারের জন্য বেরিয়েছিল। তো এই যে সোজা দেখতে পাচ্ছেন যে রাস্তাটা, সেটা একদম আমাদের এই সাইডে পাশ দিয়ে একটি খাড়ি গেছে। খাড়িটার নাম কাশিয়ার খাড়ি। তো এটা একটা সুন্দর গ্রামের
মেঠো রাস্তা, দুধার দিয়ে ইউক্যালিপটাস গাছ লাগানো আছে, আর চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন ধান গাছ। আর এই সেই বট গাছ যেটা আপনাদেরকে সম্পূর্ণভাবে আমি দেখাচ্ছি। এই যে সুন্দর দৃশ্য, বহু প্রাচীন বট গাছ। এই মেঠো রাস্তার ভেতর দিয়ে আমরা এখন ধীরে ধীরে এগিয়ে চলেছি। আর একটা কথা বলতে ভুলে গেছি, যেটা এখানে এই রাস্তার ধার দিয়ে পুরো তাল গাছের বাগান। এই যে দেখুন, এখানে ধার ধার দিয়ে প্রচুর তাল গাছ আছে। তো হ্যালো ফ্রেন্ডস, তো আপনাদের একটা ইনফরমেশন দিতে চাই।
যারা দক্ষিণ দিনাজপুরের জেলায় যারা ট্যুরিস্ট স্পট খুঁজছেন, যারা ঘুরতে প্রিয় মানে ঘুরতে ভালোবাসেন, বা যারা সেরকম একটা পিকনিক স্পট খুঁজছেন, তারা কিন্তু এই সুন্দর একটা জায়গাতে আসতে পারেন। তো এই জায়গায় যদি আপনারা একবার আসেন তাহলে আর ভুলতে পারবেন না, এতটাই সুন্দর এই জায়গাটা। তো নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখলেন জায়গাটার সৌন্দর্যতা। তো সত্যিকারের বলতে আজকে এই প্রকৃতির প্রেমে পড়ে গেছি আমি। মানে এই জায়গাটা সত্যি একটা খুব রোম্যান্টিক জায়গা। তো আমি এই জায়গার ঠিকানা আপনাদের ভিডিওর একদম লাস্টে বলবো, তার জন্য আপনারা ভিডিওটা দেখতে থাকুন এবং লাইক কমেন্ট করে জানাবেন।
ওখানে গেছিলাম। তো আমি একটি জিনিস দেখাতে চলেছি, এখানকার আরেকটি খুব ইম্পর্টেন্ট জিনিস, যেটা হচ্ছে এটা হচ্ছে কাশিয়ার খাড়ি। একটা খাড়ি পাশ দিয়ে গেছে। তো আপনারা যদি কোনো ভাবে এখানে ঘুরতে আসেন, তো সেটা আপনাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে আশা করছি। কথা দিচ্ছি আপনাদেরকে, এখানে একবার আসতে পারেন। তো এখানে একটা জিনিস লক্ষ্য করলাম, বেশি দূর আমি আর এখানে আপনাদের দেখাতে পারবো না, কারণ এখানে প্রচণ্ড পিছলা, জায়গাটা প্রচণ্ড পিছল। তো এখানে আমি কয়েকবার স্লিপ খেলো আমার পা। তো এখান থেকে এখন আমি ব্যাকে যাব।